ও মালিক, আমার পেটের ব্যথা বেড়ে গেছে, আমাকে বাঁচাও। দাঁড়াও কলা বন্ধু, আগে তোমাকে ইনজেকশন দিয়ে অজ্ঞান করে দিয়ে দিই, তাহলে তোমার কোনো ব্যথা লাগবে না। মালিক, আস্তে ইনজেকশন দাও, ব্যথা করছে। এই তো কলা বন্ধু অজ্ঞান হয়েছে, এবার কলা বন্ধুকে অপারেশন করতে হবে। কিন্তু তার আগে বন্ধুরা, তুমি যদি একজন হিন্দু হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর তুমি যদি একজন মুসলিম হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে এই লাভ ইমোজিটাকে দিয়ে যাও। এই তো কলা বন্ধুর বাচ্চাকে পেয়ে গেছে, এবার বার করতে হবে। এবার কলা বন্ধুকে মলম লাগিয়ে সেলাই করে দিয়ে ব্যান্ডেজ করে দিয়ে দিতে হবে। এবার কলা বন্ধুকে ইনজেকশন দিয়ে জ্ঞান ফিরিয়ে দিতে হবে। এই তো কলা বন্ধুর জ্ঞান ফিরে এসেছে। এই নাও কলা বন্ধু, তোমার বাবু সোনাকে নাও। ওয়াও, তোমাদের দুজনকে তো সেই সুন্দর লাগছে।